हेलो फ्रेंड्स, स्टाडी बॉय टॉक यूट्यूब चैनले तुम्हारे स्वागत। हमें सब्यसाची बसु। आज के डब्ल्यूपी कन्स्टेबल मेन्सर 18 नम्बर क्लस जिकेर 3 नम्बर क्लस। ठीक है, तो आज के जिके तुम्हारे संगे आलोचना करब। को एम सी क्यू आनी कारण जो रेकर्डेड भिडियो हमें लाइव क्लस दीते परलम ना आज के देखे कैक दिन एक बंध थक लाइव क्लस। ठीक है, तो तुम्हारे जो अनलाइने रेखे 25 भारत संविधान संक्रांत इम्पोर्टेंट 25 कोश्चन जगह तुम्हारा परीक्षा प्रश्न कमन पा गारंटेड एकदम। ठीक है, तो एरक और अनलाइने तुम्हारे जो देव विभिन्न रेकर्डेड भिडियोर मध्यमें, तो यगलर जो लाइव क्लस प्रयोजन पड़े ना, यही मेनलि अनलाइन तुम्हारे रेकर्डेड भिडियो दीची। और जी रखी आज के 13 तारीखे भिडियो दीची 13 एप्रिल। तो एरपर मोटामुटी सप्ताह लाइव क्लसटा एक बंध थक। ठीक है, चेष्टा करब रेकर्डेड भिडियो देर एक समस्या आए, तो आर लाइव क्लस शुरू करब। जरा जुक्त आज प्रत्येक क्योंकि क्लसगू अटेंड करते थको, आगे भिडियोगो देते थको। भिडियो शुरू करब तरह तुम्हारे फ्री टेस्टर कथा एक बार बोले दी। अनअकैडमी सम्पूर्ण फ्री टेस्ट, को पेमेंटर प्रयोजन नहीं। तुम्हारा एप्रिल मासे 16 तारीखे सकाल 10 पा डब्ल्यूबी कन्स्टेबल मिनि स्कलारशिप टेस्ट। ठीक है, एप्रिले 23 तारीखे सकाल 10 पा हमें मिशन खाकी स्कलारशिप टेस्ट डब्ल्यूबी मक टेस्ट। यहाँ ठीक है, प्रत्येक जो क्योंकि रिवार्ड आज जरा भलो रैंक कर टेस्टे सम्पूर्ण फ्री, क्योंकि टेस्टे एंट्र समय कोडटा यूज करो। हाँ, जो चैनल के तुम कोड दीते गेचो सेटार जो शुधुमात्र कोडटे यूज करो BOITLK10। और 17 एप्रिल विकेल 4 आज है उत्तरण डब्ल्यूबीस एक्सपिरियंस मिनि ग्रैंड स्कलारशिप मक टेस्ट। तो प्रत्येक मक टेस्ट तुम्हारा क्योंकि अटेम्प करते पर जार जो इच्छा अटेम कर। हमें बोलो प्रत्येक अटेम करार्जन अनअकैडमी एप डाउनलोड कर लार्निंग एप, से तुम्हारा शेड्यूलो पे जाने एनरोल करो कोड BOITLK10। तो रिवार्ड क्या आज है, रैंक 1 जे आज 100% स्कलारशिप पाँच, रैंक 2 जे आज 75% पा, रैंक 3 पा 50%, रैंक 4, 5, 6 पा 2000 टाका एवं भाउचार, और रैंक 7, 8, 9, 10 पा 1000 टाकार भाउचार। टप 10 जरा रैंक करो तरह क्योंकि रिवार्डगुलो रही है। तो फ्री टेस्ट क्योंकि एकदम ही छेड़ो ना, जेहतु को पेमेंटर दरकार नहीं। तुम्हारे अनअकैडमी टेस्टगुलो क्योंकि अवश्य अवश्य तुम्हारा दाओ। और स्पेशल क्लस जो आज अनअकैडमी सेगल तुम्हारा की पाच सुविधा, इंटरैक्टिव सेशन जानने तुम्हारा लाइव क्लस करते अटेंड करते, लाइव चैटे पार्टिसिपेट करते, ठीक यूट्यूब चैनल मत ही निजे डाउट क्लियरिंग सेशन आज से डाउट क्लियर करते पर। ताछाड़ा तुम्हारे जो पोल करते तुम्हारा तुम्हारे मतमत दीते पर कीरकम कर ले भलो है बेटार किस और नोटिफिकेशन व्यवस्था रही है, ये सब ही थके जाहक को क्लस जैसे मिस ना। नोटगुलो जगह आज से नोटगुलो क्योंकि सम्पूर्ण पीडिएफ तुम्हारा सब कुछ क्योंकि पे जा मैं लेक्चर जो नोटगुलो सेगल क्योंकि डाउनलोड कर देते। ठीक है, और जो समय जो जगह तुम्हारा क्योंकि लाइव क्लस अटेंड करते पो, लाइव क्लस रेकर्डेड क्लस तुम्हारा देखते पो जस्ट यूट्यूबर मत। तो अनअकैडमी तुम्हारा सुविधागुलो नीते पो अनअकैडमी जॉइन हार पर। ओके, देखो आज क्लस शुरू कर। फर्स्ट क्वेश्चन एकदम सम्पूर्ण अनलाइन है, शुद्ध देखे रखो, स्क्रीनशॉट नहीं रखो, जा इच्छा करो जस्ट देखे रखो, परीक्षा आसबे। भारतीय संविधान प्रस्तावनार खसड़ा रचना करें जवाहरलाल नेहरू। ठीक है, उत्तर हच्छे जवाहरलाल नेहरू। भारतीय संविधान प्रस्तावनार खसड़ा रचना करें जवाहरलाल नेहरू। परपर दुई बार राष्ट्रपति निर्वाचित होयेछिलेन डॉक्टर राजेंद्र प्रसाद। परपर दुई बार राष्ट्रपति निर्वाचित होयेछिलेन डॉक्टर राजेंद्र प्रसाद। तुम्हारे जो एक प्रश्न तुम्हारा कमेंटे लिखे सालगुलो की। ठीक है, सालगुलो तुम्हारा एक कमेंट लिखे जानाबे, जार जाना आछे से लिखे जानाबे। ठीक है, परपर दुई बार राष्ट्रपति निर्वाचित होयेछिलेन डॉक्टर राजेंद्र प्रसाद, सालगुलो तुम्हारा कमेंटे लिखे जानाबे। जे दुटो प्रश्न चले आसे, राज्यपाल तार काजेर जोन्नो दायित्वशील थाकेन कार काछे, ना राष्ट्रपतिर काछे। ठीक है, राज्यपाल राष्ट्रपतिर काछे दायबद्ध। ओके, लोकसभा दुटी अधिवेशन मध्य सर्वोच्च व्यवधान कत होते पारे ना, 6 मास मैक्सिमाम 6 मास होते पारे, 6 मास आगे करते पारे, बट 6 मास मैक्सिमाम, बेशी नय। दुटी अधिवेशन मध्य सर्वोच्च समयसीमा। लोकसभा स्पीकार निर्वाचित हन लोकसभा सदस्य द्वारा। लोकसभा स्पीकार निर्वाचित हन कादेर द्वारा, ना लोकसभा जरा मेम्बर आछे तादेर द्वारा। ठीक है, लोकसभा सदस्य द्वारा लोकसभा स्पीकार निर्वाचित हन। पॉइंटगुलो प्रत्येक मन रखे, प्रत्येक क्योंकि तुम्हारे टू द पॉइंट करा आछे एकदम अनलाइन। आर अर्थबिल कखनोई राज्यसभा उत्थापित है ना, अर्थबिल राज्यसभा उत्थापित है ना, खूब इम्पोर्टेंट क्वेश्चन एटा। अर्थबिल किन्तु राज्यसभा कखनोई उत्थापित है ना। अर्थबिल राज्यसभा प्रेरित हवार पर सेटिके फेरत पाठाते हय कतदिनेर मध्ये ना, 14 दिनेर मध्ये। इम्पोर्टेंट टर्म, 14 दिनेर मध्ये अर्थबिल राज्यसभा प्रेरित हवार पर सेटिके फेरत पाठाते हय। ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করেন কে? ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি আর পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করেন প্রধানমন্ত্রী। কোন রাজ্যে রাজ্যপালের মৃত্যু হলে বা তিনি পদত্যাগ করলে নতুন রাজ্যপাল নিযুক্ত না হওয়া পর্যন্ত রাজ্যপালের দায়িত্ব পালন করেন কে?
রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালের দায়িত্ব পালন করেন, যদি রাজ্যপালের মৃত্যু হয় বা তিনি পদত্যাগ করেন সেই নতুন রাজ্যপাল নিয়োগ হবে তার মাঝখানে যে সময়টা, ঠিক আছে। কার্যকাল শেষ হওয়ার আগে যদি কোনো রাজ্যপাল পদত্যাগ করেন, একই ব্যাপার, সেটাই আগের প্রশ্ন, তাই হলো রাজ্যপালের মৃত্যু হলে বা পদত্যাগ করলে, আর কার্যকাল শেষ হওয়ার আগে পদত্যাগ চাইলে, যদি চাই পদত্যাগপত্র পাঠায়, তাহলে কার কাছে পাঠাবে? না, রাষ্ট্রপতির কাছে পাঠাবে, ঠিক আছে। তো রাষ্ট্রপতির কাছে পাঠাতে হয় রাজ্যপালকে যদি পদত্যাগ করতে হয় কার্যকাল শেষ হওয়ার আগে, অবশ্যই তার সময় যা টেনিউর যা আছে সেটা শেষ সময় শেষ হওয়ার আগেই সে যদি পদত্যাগ করতে চায়, বাই চান্স করতেই পারেন, সেক্ষেত্রে রাষ্ট্রপতির কাছে তার লেটারটা পাঠাতে হয়, পদত্যাগপত্র পাঠাতে হয়। রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান রাজ্যের প্রধান বিচারপতি, রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, কিন্তু ইম্পর্টেন্ট, প্রধান বিচারপতি দায়িত্ব পালন করেন রাজ্যপালের, যদি রাজ্যপাল না থাকেন, অনুপস্থিত থাকেন বাই চান্স, ঠিক আছে। আর যদি রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করাতে হয় রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে, ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো প্রচণ্ড। কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে বলা হয় লেফটেন্যান্ট গভর্নর, কেন্দ্রশাসিত অঞ্চলের যে শাসক থাকে তাকে বলা হয় লেফটেন্যান্ট গভর্নর, লেফটেন্যান্ট গভর্নর বলা হয় কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে। নেক্সট, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সূত্রপাত হয় কত সালে? 1959 সালে পঞ্চায়েতি রাজ সূত্রপাত হয় ভারতে, ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয় কোথায়, কোন রাজ্যে? রাজস্থানে। পঞ্চায়েতি রাজ প্রথম প্রবর্তিত হয় রাজস্থানে। লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন কার কাছে? লোকসভার উপাধ্যক্ষের কাছে, ঠিক আছে। লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন কার কাছে? লোকসভার উপাধ্যক্ষের কাছে, ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। কোনো বিল অর্থ বিল কি না সে সম্পর্কে সিদ্ধান্ত নেন কে? না, লোকসভার অধ্যক্ষ। কোনো বিল মানি বিল বা অর্থ বিল কি না সে সম্পর্কে সিদ্ধান্ত নেন লোকসভার অধ্যক্ষ। ভারতের প্রথম সাধারণ নির্বাচন পরিচালনা করা হয় কত সালে? 1951-52 সালে ভারতের প্রথম জেনারেল ইলেকশন হয়েছিল, ঠিক আছে। ভারতের প্রথম জেনারেল ইলেকশন হয়, সাধারণ নির্বাচন হয় 1951-52 সালে। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপসারণ করা যেতে পারে রাজ্যপাল দ্বারা? রাজ্যপাল কিন্তু চাইলে কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপসারণ করতে পারেন, ঠিক আছে, রাজ্যপাল চাইলে পারেন, কিন্তু তার জন্য বিধায়কদের অনাস্থা ঘটতে হবে, অর্থাৎ মানে যে মেজরিটি বিধায়কদের মেজরিটি নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তো সেই বিধায়কের যে মেজরিটি কমে যায়, অনাস্থা ঘটে যায় কোনো কারণে, ঠিক আছে, বিভিন্নভাবে ঘটতে পারে সেটা, সেই ক্ষেত্রে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল চাইলে অপসারণ করতে পারেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা কে? ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা হচ্ছে অ্যাটর্নি জেনারেল, ভারতের অ্যাটর্নি জেনারেল। ভারতীয় সংবিধানের স্থপতি ডক্টর বি আর আম্বেদকর, ভারতীয় সংবিধানের স্থপতি ডক্টর বি আর আম্বেদকর। প্রত্যেককে বলছি 13 এপ্রিল ভিডিওটা আপলোড করছি, এরপরে তোমরা হয়তো কয়েকদিন ভিডিও বন্ধ থাকতে পারে, আমি থাকছি না, তো আবার শুরু হবে আমার মোটামুটি 5-7 দিনের মধ্যে আবার তোমাদের জন্য লাইভ ক্লাস শুরু হচ্ছে। তো এই কদিন তোমরা একটু কাজ করো, আগের যে অঙ্ক ইংরাজিগুলো আছে, বিভিন্ন প্লেলিস্টগুলো আছে আফগানি মেন্সের, সেগুলো কিন্তু একটু দেখতে থাকো, ঠিক আছে। সেগুলো যা যেগুলো বাকি আছে যা, সেগুলো সব দেখে নাও, ম্যাথ ইংলিশ, বিশেষ করে ম্যাথ ইংলিশ আর রিজনিং, এই পার্টগুলো একটু দেখে নিতে পারো। আফগানি মেন্সের মেনলি ক্লাসগুলো, সেখানে কিন্তু খুব ডিটেলসে খুব সুন্দর করে করানো আছে ক্লাস, সেগুলো করলে তোমাদের কনস্টেবল মেন্সেও কিন্তু কাজে লাগবে, কারণ সিলেবাসটা অলমোস্ট একই। নেক্সট, আর্থিক জরুরি অবস্থার কথা উল্লেখিত আছে ভারতীয় সংবিধানের 360 নম্বর ধারায়, আর্থিক জরুরি অবস্থা, ফিনান্সিয়াল এমার্জেন্সি, ঠিক আছে, এটা কোথায় উল্লেখিত আছে? ভারতীয় সংবিধানের 360 নম্বর ধারায়। নেক্সট, প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার 21 থেকে কমিয়ে 18 করা হয় কততম অ্যামেন্ডমেন্টে, মানে কততম সংশোধনীতে? সেটা হচ্ছে 61তম অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে। 61তম অ্যামেন্ডমেন্ট বা 61তম সংশোধনীতে ভারতের প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার 21 থেকে কমিয়ে 18 করা হয়। ভারতের নিয়মতান্ত্রিক প্রধানকে? ভারতের নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। লোকসভার কোনো সদস্য ইস্তফাপত্র জমা দেন কার কাছে? না, লোকসভার স্পিকারের কাছে, লোকসভার স্পিকারের কাছে লোকসভার কোনো সদস্য চাইলে ইস্তফাপত্র জমা দেন। ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের মুখ্যমন্ত্রী বলতে ভারতের তো মুখ্যমন্ত্রী হয় না, ঠিক আছে, ভারতের কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নেই, ঠিক আছে, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এই কথার অর্থ হচ্ছে পুরো ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে তার মধ্যে কোন রাজ্যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিল,
ঠিক আছে, এটা তোমরা লিখবে। সুচেতা কৃপলানি হচ্ছেন সেই মুখ্যমন্ত্রী যিনি হয়েছিলেন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, সুচেতা কৃপলানি। তোমার জন্য এটাই প্রশ্ন যে সুচেতা কৃপলানি ইনি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন ভারতের, এটা তোমরা একটু কমেন্টে জানাবে। কমেন্ট বক্সের জন্য তোমাদের দুটো কোশ্চেন ছেড়েছি, আমি আশা রাখবো প্রত্যেকে দুটো কোশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু দেবে। এরপর এরকম অনলাইনে আরও নিয়ে আসবো, কম সময়ে অনেকটা কভার হয়ে যায়। তো রেকর্ডের ভিডিওর মাধ্যমে আনবো, তোমরা রেকর্ডের লাইভ সবই কিন্তু খেয়াল করতে থাকবে। নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটাকে, বেল আইকনটা প্রেস করলে করতে পারো, যদি মনে হয় নোটিফিকেশন হচ্ছে নাও করতে পারো, তোমরা চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখবে। রোজ রাত 8টায় লাইভ ক্লাস থাকে, আর আজকে রাত্রি 8টায় আমার জন্য রেকর্ডেরটা দিয়ে রাখলাম। ওকে, কয়েকদিন আমি থাকছি না, আবার তোমাদের সঙ্গে কিন্তু লাইভ ক্লাসে দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো, আমি কমিউনিটি পোস্টে নোটিফাই করে দিচ্ছি প্রত্যেককে। থ্যাংক ইউ।